সংবাদটা যখন আপনার কাছে গিয়ে পৌঁছবে, আমি জানি সুপ্রভা দেবী, আপনি তখন ভীষণ ব্যস্ত। দম ফেলবারও ফুরসত নেই আপনার। কাম কষ্টের মতো আনন্দ মাখা কষ্টে আপনি তখন গ্যারস্থালি সামলাচ্ছেন। নিজস্ব পুরুষকে ঘিরে আপনার অতীব সাধের জান্নাতুল ফেরদৌস। ধোপার সাথে জরুরি কাজ সারতে সারতেই নিতান্ত অবহেলায় সংবাদটা শুনবেন আপনি। এবং আমি জানি সুপ্রভা দেবী, শুনতে শুনতেই বিদ্রূপের হাসিটুকু হাসতে বিন্দু মাত্র ভুল হবে না আপনার। কেননা ওই একটাই মাত্র হাসি আপনি শিখেছিলেন জীবনে। সংবাদটা শুনে কিছুই এসে যাবে না আপনার। রান্নার আয়োজনে ব্যস্ত হয়ে উঠবেন আপনি। ঝোল ঝোল মাংসে গোল করে কাটা আলু ভীষণ পছন্দ আপনার নিজস্ব পুরুষের। আমি জানি সুপ্রভা দেবী, সেদিন কোথাও এতটুকু ভুল হবে না আপনার। আলু কাটতে গিয়ে হাত কাঁপবে না, প্রেসার কুকারের সিটি গুনতেও ভুল হবে না। পরিমিত হবে মাংসের ঝোলে নুনের পরিমাণ। বরং অন্যান্য দিনের তুলনায় সুপ্রভা দেবী, সেদিন আরো বেশি সুস্বাদু হবে আপনার হাতের অষ্টব্যঞ্জন। এবং কখন যেন এক সময় সংবাদটা বেমালুম ভুলে যাবেন আপনি। আপনার সেদিন অনেকক্ষণ সময় কাটবে স্নান ঘরে। উষ্ণ জলে সেদিন গোলাপের পাপড়ি ছড়াবেন আনমনে। শরীরের প্রতিটি অঞ্চল সুগন্ধি সাবান ফেনায় ঘষে মেজে নিজেকে আপনি করে তুলবেন পুত পবিত্র। অতঃপর শরীরের গড়ানো জল ঝরাতে গিয়ে যখন আয়নায় দেখবেন নিরাবরণ শরীরখানি নিজের, ঠিক তখনই সুপ্রভা দেবী, ঠিক তখনই প্রথম আপনার মনে পড়বে সংবাদটা। মনে পড়ে যাবে কেউ একজন রূপোর কলসে ভরে রাখা চোখের জলে আপনাকে স্নান করিয়ে দিত। আর স্নান শেষে নরম গামছায় আপনার মোহময় শরীর মুছে দিত সে। এবং ঠিক তখন থেকেই আমি জানি সুপ্রভা দেবী, আপনার মুখ থেকে মিলিয়ে যেতে শুরু করবে ঠোঁটের কোণায় ঝুলে থাকা সেই হাসি। আপনার ভালো লাগবে না কিছুই, দম বন্ধ হয়ে আসতে থাকবে আপনার। পাগলের মতো আপনি ছুটে বেড়াবেন এ ঘর থেকে সে ঘর। মুহুর্মুহু গর্জনে উত্তাল ঢেউয়ের ফনায় আপনার কানে, আপনার মগজে পিন আটকে যাওয়ার রেকর্ডারের মতো বেজে চলবে সেই সংবাদ। আপনি লণ্ডভণ্ড করে ফেলবেন আপনার পরিপাটির দেহ, বিছানা বালিশ, দেয়ালের ঝুলে থাকা যুগল ছবি, আপনার জান্নাত, আপনারই হাতে গড়া দূরত্বের প্রাচীর। অতঃপর রাত গভীর হয়ে গেলে সুনসান আপনার নিজস্ব পুরুষ যখন পাশ ফিরে শোবে নিশ্চিন্তে, আমি জানি সুপ্রভা দেবী, পরিপাটি বিছানা ছেড়ে সবার অলক্ষ্যে আপনি চোখের জলে ভাসতে ভাসতে চলে আসবেন এইখানে, যেখানে একলা আমায় রেখে গেছে ওরা, যেখানে আমি সব কিছু ভুলে শান্তিতে ঘুমোবো অনন্তকাল।